তখনও পুরো বসন্ত যায়নি, তখনও পুরো শীত আসেনি, তখনও পুরো পাতা ঝরেনি, তখনও নতুন পাতা ঘুরতে আসেনি, তখনও গোধূলি বেলার সময় হয়নি, তখনও পুরো দুপুর কেটে উঠতে পারেনি, তখনও আমি এতটা খালি হইনি, তখনও তুই এতটা ফিরিয়ে দিসনি, তখনও নোনা জল এতটা জমে ওঠেনি, তখনও মনের ফাঁক খাদে পরিণত হয়নি, তখনও তুই কালি নিয়ে আঁকিবুকি কাটিসনি, তখন আমি কবিতা লিখিনি, তখন তুই অমনি করে গেয়ে উঠিসনি, তখনও তোর জল শুকায়নি, তখনও আমি গল্পের প্লট পাইনি, তখনও তোর মুখ ভার, তখনও আমার ভাঙাচোরা পার্টস রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, তখন আমার সময় হয়নি, তখন তোরও সময় ছিল না, তখন আমার কবি হওয়ার বড় তারা, তোরও মোনালিসা আকার ভীষণ ভীষণ তারা। তখন আমিও ভুল করলাম, তুইও গুলিয়ে ফেললি, তখন আমি রাস্তা হারালাম, তখন তুইও যাযাবর হলি, তখন সবাই চোখ পেতে বসে আছে, তক্ষুনি তুইও বলে দিলি, তখন আমি মিথ্যা হলাম, যখন তুই সত্যি হলি, তখন আমি আয়নার সামনে রবীন্দ্রনাথ, তখন তুইও শেক্সপিয়ার সাজলি, তখন আমি গান বাঁধলাম, তুইও অমনি সুর হলি, যখন আমি কায়দা করে তুলি ধরলাম, তখন তুই কৌতুক হলি, আমি তখন কাদম্বরী, তখন তুই এক চায়ে অনেক অনেকটা প্রশংসা হলি, তখনও কিন্তু সময় আসেনি, তখনও কিন্তু সময় আসেনি, কিন্তু তুই অসময় হলি, আমিও অমনি অসময়ের বৃষ্টি হলাম, দুজন মিলে খুব গাল খেলাম, কিন্তু তবুও হাসতে হাসতে মাঠে পড়লাম, বাজপড়া আটকে দিলাম, কঠিন আলোর ঝলকানিকে অন্ধকারে বসিয়ে নিলাম, আবার আমরা দামাল হলাম, ছেলেবেলায় মাঠে ঘাটে ফিরে গেলাম, বৃষ্টির জলে কাদা মেখে পা ডোবালাম, কুলের আচার ফুচকা গোলা কিনে খেলাম, খেলতে খেলতে যখন বিকেল, তখন আবার আমরা কবি হলাম, হঠাৎ সকলের ঈর্ষা হলাম, তখন তুই ক্রোধ হলি, আমি যখন ভাঙতে থাকলাম, তুই আরো ভেঙে দিলি, ভেঙে চুরে আমি বললাম আর কথা বলবো না তো, তুইও অমনি চলে গেলি, শুধু যাওয়ার আগে বলে গেলি আসবো না আর। আমিও তখন অপেক্ষা হলাম, তোর রাস্তা বোনার শ্রমিক হলাম, শ্রমিক হলাম না কবি হলাম তা জানি না, তবে রাস্তা ঘর বোনার উল্কাটা সব ফেলে দিয়ে কলমটাকেই ধরে নিলাম। আজ বোধ করি বন্ধ হওয়াই উচিত রে, বন্ধ হোক, যত আনাগোনা একেবারে বন্ধ হোক, রোজ রোজ আর খোঁজের অছিলায় যাব না, তুইও আসিস না, আয়লার ঝড় ঘনীভূত হতে দে, সুনামির ঢেউ একটু একটু করে জমতে দে, মেঘের ঘরে এক ফোঁটা করে ঠান্ডা জলীয়কে সংসার করতে দে, তারপর একটা বিকেল এমন আসুক যেদিন আমি আবার নতুন করে আনাগোনা করছি তোরই কোয়ার্টারের নিচে, সোনাঝুরির হাটে পাতাগুলো উঠছে, নিজেদের মধ্যে খেলছে, দূরে সঙ্গীত ভবনে পাখোয়াজ বাজছে, আর সমস্বরে গান হচ্ছে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে, আমার সারা শরীর কাঁপছে,
রোমহর্ষক হচ্ছে। বিশ্বভারতী তখন আপন মহিমায় মহিয়ান। আমার সাজটাও তোর পছন্দ মতনই থাকবে। ইক্কত কাপড়ের ব্লাউজ, বন্ধ গলা, পিঠ, যাতে কোনো অংশই সোনাঝুরির পাতারা দেখতে না পায়। পরনে একটা সাধারণ কালচে সবুজ রঙের শাড়ি। শ্যাওলা রঙটা তোর আবার বড্ড প্রিয়। টাইট করে প্লিট করে শাড়ি পরা, চুলটা খোলা, চোখে একেবারে অল্প কাজল, দুই ভুরুর মাঝে ছোট্ট কালো টিপ, নাকে একটা রূপোর ছোট্ট নলক। আসবো, দেখে নিস, ঠিক ওইভাবেই আসবো। শুকনো মাটির উপর দাঁড়িয়ে আমি পুরনো খোসা ওঠা ঝরঝরে কোয়ার্টারটা দেখছি। তক্ষুনি একটা ছিপছিপে 22-23 বছরের ছেলে এসে জিজ্ঞেস করবে, কাউকে খুঁজছেন? আমি হতচকিত হয়ে উঠে উত্তর দেব, প্রফেসর শুভায়ু চট্টোপাধ্যায় এই কোয়ার্টারেই থাকেন। সে পুনরায় উত্তর দেবে, হ্যাঁ স্যার তো এই কোয়ার্টারে দোতলায় থাকেন, আসুন আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ রে, তুই আমার থেকে এত কাছে থাকবি? যাই হোক, তার সাথে একটা দুটো সিঁড়ি করে এগিয়ে যাচ্ছি তোর কাছে। এতদিন জীবনের অজানা সিঁড়িগুলো পেরিয়েছি, আজ এই কটা সিঁড়ি, তাতেই মনে হচ্ছে আর পারছি না। এবার তোর দরজা এলো, শ্যাওলা রঙের একটা পুরনো কাঠের দরজা, পুশ কলিং বেল। বেল দিয়ে সেই ছাত্র আলতো করে দরজা ঠেলে বলে গেল, স্যার আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছে। সামনে থেকে যখন সরে গেল ছাত্রটি, একটা দমকা হাওয়া এসে লাগলো আমার মুখে, শরীরে একেবারে সব ধুয়ে দিয়ে গেল। হাওয়া নাকি স্মৃতি? সেই অকাজে সকালবেলা স্মৃতি। আমি দরজা খুলে তো শিল্পী ঘরে ঢুকবো। তুই সেদিন আমার পছন্দ মতো সাদা পাঞ্জাবি, ধুতি আর চাদরটা পরিস, সঙ্গে রাখিস মোটা কালো ফ্রেমের চশমাটা, হাতে তুলি, সামনে ক্যানভাস, আর তোর সামনে আমি। সময় বয়ে যাক, শুধু তুই আমি স্থির থাকি। কিছু দূর গেলেই তুই, তবু আমার হাত পা অসাড় হোক, শক্তি কমে আসুক, শক্তি কমে আসুক তোর তুলির। কবিতাগুলো আজ যেন জোর না পায়। মোনালিসা তখনও অর্ধেক শরীরে ক্যানভাসে ঝুলুক। তোর ডান চোখ বেয়ে নামুক জল। আমার কাঁপা কণ্ঠস্বর তোকে জিজ্ঞেস করুক, কেমন আছিস? কি উত্তর দিবি সেদিন? আমরা কিছুক্ষণ জ্ঞান হারিয়ে আবার ফিরবো তোর শিল্পী ঘরে। তোর ঘরে একটা ছোট্ট খাট, তাও আবার তার 3 ভাগ আঁকা, 1 ভাগ জামা কাপড়। বসিস কোথায়? সেই একই রকমের অগোছালো, ঠিক যেমন আমার তোকে পছন্দ ছিল। তুলি যেখানে শোভা পায় সেখানেই রাখলি, মোনালিসার চোখের কাছে। কাছে আসতে আমার পৃথিবী বদলে গেল। গোছাতে গেছিলি, আমি না করলাম, বসলাম তোর শিল্পী খাটে। বেশি কথা হবে না সেদিন। আমি তোকে জিজ্ঞেস করব, শান্তিনিকেতন কি এতটাই চুপচাপ? তোর দৃপ্ত কণ্ঠস্বর বলে উঠল, ভীষণ। আমার গান একটু আর্তনাদ শুনতে চায়। আমায় আরেকবার দুর্বল করে দিস না। আমাকে আবার এতটা পথ ফিরতে হবে। সমস্তটুকু তোর কাছে জমা করে যেতে পারবো না। সেদিন আমার হাত দুটো চেপে ধরিস কেমন। তোর থেকে একটা হিংস্র গন্ধ আসছে,
জাপটে ধরুক সেদিন ক্ষুধার্ত সিংহ, সেদিন তুই বন্য হোস, সেদিন তুই উত্তাল হোস, সেদিন তুই চরমতম প্রেমিক হোস, সেদিন তুই উষ্ণ শব্দের বান হোস, সেদিন তুই মহুল স্পর্শের আঁচড় হোস। আমি তোর প্রেমের আর্তনাদ হব, শান্তিনিকেতন ভাসুক বন্য প্রেমের চিৎকারে, বোবা খোয়াইয়ে লাগুক প্রেমের আর্তনাদের কালি। কালকে চিন্তা করি না রে, জানি তো আর্তনাদটাকে তুই এঁকে রাখবি, আর আমি তোর হিংস্র গন্ধটাকে কবিতায় লিখে রাখব। তোর দেখা স্বপ্নই আজ আমি দেখলাম। জানিস, ভালোবাসি তোকে, আমি ভীষণ ভালোবাসি। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো